আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ নিয়ে এলাম একটি ডাল মুড়ির রেসিপি। তো প্রথমে নিয়ে নিলাম মুড়ি, তারপরে দিয়ে দিলাম অনেকগুলো চিপস, ভুজিয়া আর কুরকুরি। তারপরে দিয়ে দিলাম এতে কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। তারপরে দিয়ে দিলাম একটু চাট মসলা আর দিয়ে দিলাম লেবু আর একটু সরষের তেল দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন রেডি হয়ে গেল আমার এই ঝালমুড়ির রেসিপিটা। এই ঝালমুড়ির রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কারা, কারা খান আমাকে বলবেন। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। খেতে ভীষণ ভালো লাগে। থ্যাংক ইউ এভরিওয়ান।